অনেককাল আগে এক কান্নামুখী কন্যা বলেছিল, কেউ ভালোবাসে না আমাকে। ছেলেটি মনে রেখে দিয়েছিল। তারপর বৃষ্টি শেষ হয়ে গেল, শরতের নীল মেঘ চলে গেল। কতদিন পর কুয়াশা ঘেরা সকালে দেখা হলো। মন দিয়ে কন্যা পাপড়ি চাট খাচ্ছে দেখে ছেলেটা দীর্ঘশ্বাস ফেলল। পথে বেরিয়ে কন্যা বলল, ওই দেখ কেমন গোলাপি বুড়ির চুল, খাই। কন্যার তর সয় না, সে তাড়াতাড়ি ছেলের ওয়ালেট খুলে পয়সা বের করলো। নি। ছেলেটা দীর্ঘশ্বাস ফেলল। খেয়ে নে, আর কি খাবি? সন্ধ্যায় কন্যা মগ্ন হয়ে শাড়ি পরছে দেখে বিষণ্ণ মুখে ছেলে বারান্দায় দাঁড়ালো। তোকে কেউ ভালোবাসে না? কন্যা কাজল পড়তে পড়তে বলল, না রে, কেউ না। আমি দেখেছি তোর ফেসবুক পোস্টে চন্দনা কমেন্ট করলেই তুই হাসি মুখে দৌড়ে যাস উত্তর দিতে। ছেলে মুহূর্ত খানিক তাকিয়ে থেকে বলল, তুই কি করে জানলি হাসি মুখে দৌড়ে যাই? তুই বুঝি আমার মুখ দেখতে পাস? কন্যা খিলখিলি হেসে উঠল, ও মা, দেখতে পাই না? তুই এক অক্ষর লিখলে, ফোনে একটা শব্দ উচ্চারণ করলে আমি সব বুঝি। ছেলেটি চেয়ে চেয়ে দেখলো, শেষ বিকালের লাল মেঘের মতো শাড়ি পরেছে কন্যা, লম্বা আঁচল লুটোচ্ছে। কোমরের পেলাব খাঁজে শাড়ি যেন বসে গিয়েছে, নাকের পাতায় ঘাম জমেছে কন্যার। অন্ধকার মুখে ছেলেটি বলল, এখন কোথাও যাবি বলে আগে তো বলিসনি। কোথায় যাব এখন আমরা? কন্যা শুনতেই পায়নি, এমন মুখ করে বলল, এই যে নুপুরটা পরিয়ে দে। হ্যারি, ওই যে মিনি ছিল, তাকেও তো দিয়েছিলি এরকম নুপুর, তাই না? ছেলেটি টান মেরে হাত সরিয়ে নেয়। কি হয়েছে আজ তোর? কথা ছিল সন্ধ্যায় আমরা আর বেরোবো না, এখন শাড়ি টাড়ি পরে তৈরি হলি। ভিড় আমার ভালো লাগে না, তাও বলছিস না কোথায় যাব। কন্যা আবার ছেলেটির হাতে নুপুর ছোড়া তুলে দেয়। কোথাও যাব না তো? আয়নায় মুখ দেখে কন্যা। মনে আছে পলার জন্য নুপুর খুঁজে খুঁজে কিনলি, আমাকেও দিতে চাইলি, আমি কিন্তু নেইনি সেদিন। শাড়ির পাড় সরিয়ে নুপুর পরাতে গিয়ে ছেলেটি বিরক্ত হয়ে বলল, তোকে তো নিতে বললাম, তুই নিলি না, এখন কথা শোনাচ্ছিস। কন্যা আরো জোরে হেসে ওঠে। আমার জন্য পছন্দ করেছিলি নাকি? ও তো পলার ফর্সা পায়ের জন্য। ছেলেটি নিরুপায় হয়ে বলল, ঠিক আছে চল, যা চাইবি তাই কিনে দেবো। কন্যা চুলগুলো জড়ো করে হাত খোপা করে নেয়। তোকে কে বলল কোথাও যাব এখন? ছেলেটি বলল, তবে তো শাড়ি পরেছিস। আজও কন্যা কান্নামুখী হয়ে মুখ ফেরালো। আমাকে কেউ ভালোবাসে না, শাড়ি পরলে তুই বুঝি নীলাম্বরীদেরকেই আদর করতিস। ছেলেটি ভারী হকচকিয়ে যায়। তার চোখের সামনে ছোট্ট ছোট্ট পুতুলের মতো গয়না মাটিতে খসে যায়, চোখের জলের আকাল নেই বলে অঝরে ঝরে। শেষে সে শূন্য ঘরে নগ্নতাকে ঢেকে দেয়। কেউ নেই, কোথাও নেই। ভালোবাসলে আর কাউকে দেখা যায় না রে, বাকি সব মুছে যায়।
অনেক রাত্রে চাঁদ একা একা মেঘের পাশে ডুবে থাকার সময় ছেলেটি জিজ্ঞেস করলো, তোকে কেউ ভালোবাসে না? মেয়েটি আধো তন্দ্রায় বলল, হ্যাঁ, তুই বাসলে সবাই বাসে, নয়তো কেউ না।